ঠিক যেখানে মেঘ আর বৃষ্টির প্রেম একাত্ম হলো, যে মুহূর্তে মেঘ তার প্রেমে ভিজিয়ে দিল বৃষ্টিকে, ঠিক সেইখানে সেই মুহূর্ত থেকে শুরু হলো আরও এক প্রেম কাহিনী। আর এই প্রেমের নায়ক পাহাড়, নায়িকা কে বলো তো? হ্যাঁ, ঠিকই ধরেছ, নদী। বিন্দু বিন্দু জলকণা প্রবেশ করেছিল ধরার অভ্যন্তরে। কে জানে ঠিক কবে, তার মনে নেই। মেঘ আর বৃষ্টির মিলিত ধারায় জন্ম নিল রূপসী নদীর। আহা, কি তার রূপ, কি তার যৌবন! সর্বদা বয়ে চলেছে ছলছল কলকল রবে, বাজে যেন নূপুর নিক্কণ, কানায় কানায় পরিপূর্ণ। চঞ্চল উচ্ছল নদীকে দেখে তার প্রেমে পড়ল পাহাড়। রোজ দেখে সে দু চোখ ভরে তার প্রিয়তমাকে। একদিন নদীকে ডেকে বলল, এই নদী, তোকে ভীষণ ভালোবাসি রে, আসবি আমার কাছে? একটিবার আয় না, তোকে তোকে অনেক ভালোবাসবো। নদী খিলখিলিয়ে হেসে বয়ে চলে যায় আপন বেগে। এদিকে পাহাড়ের মন বড় উতলা, বারে বারে খবর পাঠায় সে রোদের কাছে। রোদ ঝিল মিলিয়ে খেলা করে নদীর সাথে। নদী যে তার খুব প্রিয় বন্ধু। সে তাকে খেলার ছলে জানায় পাহাড়ের প্রেমের কথা। রোজ রোজ শুনতে শুনতে ধীরে ধীরে মনে ধরে তার পাহাড়কে। একসময় ভালোবেসে ফেলে খুব, ছুটতে যেতে চায় পাহাড়ের কাছে, কিন্তু পথ কোথায়? রোদ্দুর তখন উপায় বলে দিল। আর নদীও সেই মতো তার জলকে বাষ্প করে বাতাসের ভেলায় দিল ভাসিয়ে। বন্ধু মেঘ সাহায্য করলো, তাকে বয়ে নিয়ে গেল পাহাড়ের চূড়ায়। পাহাড় তাকে দু হাতে জড়িয়ে ধরে আনন্দে, বলে বলে তুই এমনি করে মিশে থাকবি আমার সাথে অনন্তকাল। নদীও তখন পাহাড়ের প্রেমে আত্মহারা। ধবল তুষারের রূপ নিয়ে দৃঢ় আলিঙ্গনে মত্ত দুজনে। আহা, কি অপরূপ দৃশ্য! পাহাড়ের এই নতুন রূপ দেখে কেউ হয় আপ্লুত, কেউ হয় দিশাহারা। তুষার ধবল পাহাড় আপন প্রেমে মশগুল থাকে সর্বক্ষণ। কিন্তু ওই ভালোবাসার কাঁটা থাকবে না, তা কি হয়? নদীর জল শুকোতে শুকোতে সৃষ্টি যে রসাতলে যায়। সৃষ্টিকর্তার রক্তচক্ষু গর্জে ওঠে, জানিয়ে দেয় সে নদীকে তাকে আসতেই হবে ধরায়। পাহাড়ের বুক ভেঙে যায়, তবু মুখে ভাষা নেই। বেঁধে যে রাখে সে সাধ্যও যে নেই তার। কালের নিয়মে প্রকৃতির চরম শৃঙ্খল